ঠিক আছে। মাছ আছে ভালো হয়েছে। আমার কাছে কি আপনি দিয়েন 1 টাকা দেন আপনি ডলার দি সত্যি কথা বল খাইছি মায়ের খাইছি আর ভাতও খাইছি আপনি কলা না শুধু কপি আর শাক শাক করবো তিনটে কি শাক জানে আপনি কি হেলানছি বলছেন ও আমি খাবো না রান্না করতে ইচ্ছে করছে না ABRAR সবার কাশি আছে আমাদেরও আবার ঠান্ডা ঠান্ডা শুয়ে রয়েছে উইটিসকে ডাকা আপনি চলে গেলে এখন আমার প্রত্যেক কাজ হইতো ডায়ের মায়ের বিষয় আনতে পারতাম এই রান্নাটাই সব না কাজ করতে ওই যে টাইম মতো রান্না করতে